হাই গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কোনো ঘোরা না, আজকে কোনো রান্না বান্না না। তো আজকে একটা আমি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাকে অনেকে অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু আমি বারবারই ইগনোর করে গেছি। অনেক দিন ধরেই বলছে, বিকজ আজকে যে চ্যালেঞ্জটা নিয়েছি সেটা তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো, স্নিচিং চ্যালেঞ্জ। তো এটা আমার না ভীষণ হাসি পায়। ওই যে সেই হাঁচি দেওয়ার সময় মুখে সে এক্সপ্রেশন হয় না, এইসব এক্সপ্রেশন দেখে না আমি খুব হাসি। তো সেই জন্য আমি এটা করতেই চাইছি না, বাট আমাকে তবু রিকোয়েস্ট করে যাচ্ছে এটা করার জন্য। আর অনেকে আছে যে নাক খোঁচায় কান খোঁচায়, আমি এসব কোনোদিন করি টরিনি, জীবনে ট্রাই করিনি। আমি আজকে পারবো কিনাও জানি না। আজকে আমার লাইফে ফার্স্ট টাইম এইটা, যে নাকে কাঠি ঢুকিয়ে আমি হাঁচবো। তো কাঠি বলতে কাঠি কোথায় পাবো? এই যে দুটো কাঠি নিয়ে নিয়েছি। এটা কাঠি না, এটাকে কি বলবে আমি জানি না। এটা হলো বলতে পারো, আমাদের অ্যালফান্সো ম্যাঙ্গো এসেছিলো। এবার অ্যালফান্সো ম্যাঙ্গোগুলো তো পেটি করে আসে, ডজন হচ্ছে। তো ওই পেটির মধ্যে যেমন খড় ভরে দেয়, এটা খড় না, খড় জাতীয় কী সব একটু ঘাস পাতা ভরে আমগুলো দিয়েছিল। তো সেই পেটি ছিল, তার মধ্যে থেকে দেখলাম এই কাঠি দুটো বের করেছি। নাহলে কাঠি কোথায় পাবো? কি কাঠি? টুথপিক দিয়ে তো নিশ্চয়ই হবে না। তো টুথপিক ছাড়া আর কাঠি আমার ঘরে নেই। তো সেই জন্য এই দুটো নিয়েছি চ্যালেঞ্জ করার জন্য। আর আরেকটা জিনিস অবশ্যই করে লাগবে, সেটা হলো হ্যাঙ্কি, বিকজ হ্যাঙ্কি ছাড়া তো সম্ভবই না। তো যাই হোক, এই হ্যাঙ্কি নিয়ে নিয়েছি আর এটা নিয়ে নিয়েছি। এবার জানি না কতটা কি পারবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। হতে পারে আমি ফেলও হয়ে যেতে পারি, হয়তো হেসেই ফেললাম, আদতে কোনো হাঁচি টাচি হলো টলো না। তো যাই হোক, হবে হবে, না হবে না হবে। তোমরা রিকোয়েস্ট করেছিলে, আমি সেই জন্য ট্রাই করেছি, এটাই অনেক। ঠিক আছে, তো দেখি, চলো ট্রাই করি। জানি না, আমি তো হয়তো নিজেই দেখে নিজেই হেসে ফেলবো হাঁচি দিতে দিতে। আমি বুঝতেই পারছি কী হবে টবে, আমি জানি না। সাংঘাতিক একটা কিছু করতে চলেছি, আমি নিজেও বুঝতে পারছি। কেউ হেসো টেসো না, হ্যাঁ, আমি কিন্তু নিজে হাসবো। হবে কি না জানি না বাবা, দেখি। একটা যদি হয় তাহলে একটাতেই আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি একটা করেই শেষ করে দেবো। অসম্ভব, এটা ভীষণ চ্যালেঞ্জ আমার কাছে, একটা টাফ চ্যালেঞ্জ। অনেকে করে দেখেছি, কি করে করে আমি জানি না বাবা, আমি হেসেই মরে যাব। তো যাকে, চলো ট্রাই করি। অনেক কথা হলো, দাঁড়াও, আমি আগেই হেঁচে যাচ্ছি, বাপরে। হবে না, হাঁচি তো হবেই না, আমি হেসেই যাব বাবা। নাক পাক কি সুরসুর করছে, হবে না হবে না। দাঁড়াও, ট্রাই করি, দেখি। একটা হতে পারলেও যথেষ্ট বাবা। হচ্ছে না, হবে না আমার। ওই শুধু নাকই সুরসুর করছে, হাঁচি টাচি হচ্ছে না। ঠিক আছে, আবার ট্রাই করেছি। হচ্ছে না, দাঁড়াও, এটা হাঁচিটাতে মন দিই, কথা বললে হবে না। হ্যাঁ, আমি একটু কনসেন্ট্রেট করি হাঁচিটাতে, দাঁড়াও। কোনো নাকেই হবে না মনে হচ্ছে। ওরে বাবা, কাঠি ঢোকানোর সাথে সাথে যা সুরসুর করছে না, আমি বের করে দেবো বাবা। হাঁচি অবধি আমি আর ওয়েট করতে পারছি না, খুব সুরসুর করছে, হাঁচি টাচি হচ্ছে না। ট্রাই করে যাই। বাপরে, আরে একটু সুরসুর করলেই তো আমি কাঠি বের করে নিচ্ছি, হাঁচি অবধি যাচ্ছি না। ভাই, যারা রিকোয়েস্ট করেছিলে আমাকে ছেড়ে দাও, আমি ফেল হয়ে গেছি, ডাহা ফেল। হ্যাঁ, কিছু মনে করো না। বাবা, কত টাইম লাগে রে। ও, হচ্ছে না তো। ও, এই নাকে দেখি আবার। খুব মুশকিলে আজকে ফেলে দিয়েছো তোমরা আমাকে, যারা রিকোয়েস্ট করেছো। আর কোনোদিন কিচ্ছু রিকোয়েস্ট করবে না। ও, হবে না। বাপরে, আহ, হচ্ছে না হচ্ছে না।
ধর হচ্ছে না। শুধু সুরসুরি করছে না, হচ্ছে আর কিছু না। বাপরে, একটা হয়েছে, আর হবে না। অনেক কষ্ট করে একটা হয়েছে। বাপরে, চোখ মুখ বন্ধ করে। আর এত জোরে আমার হাঁচি হলে আওয়াজ হয় না যে তোমরাই ভয় পেয়ে যাবে। আরেকবার ট্রাই করি, যদি হয় তাহলে, নাহলে এই একটাতেই ছেড়ে দাও। হ্যাঁ, দাঁড়াও। বাপরে, আর হবে না, চলো। বাপরে, ছেড়ে দাও, আমাকে হয়ে গেছে। খুব কষ্টে, অনেকক্ষণ ধরে দেখেছো ট্রাই করে করে করেছি, আর হবে না, চলো। বাপরে বাপ, খুব কষ্টকর একটা চ্যালেঞ্জ ছিল আমার জন্য। আর হবে না, এখন শুধু একটুখানি মানে মনে হচ্ছে হাঁচি হাঁচি হবে হবে, বাট হচ্ছে না। অনেক কষ্টে দুটো করেছি, এইটুকুতেই খাওয়া দাও। তাহলে চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে একটা করে সবাই লাইক করে দিও, আর আমার ভিডিওতে কমেন্ট করে দিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।